হাই গাইস, তো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমি এখন আপাতত ভালো আছি। আর প্রায় এক সপ্তাহের মতো ভিডিও আপলোড দিতে পারিনি। তো গাইস, কেন আপলোড দিতে পারিনি তো আপনাদেরকে পুরো কথাটা বলবো। আর এখন হচ্ছে কি আমি বাড়িতে আছি, এবার হচ্ছে কি বার হব। আর সবাইকে ফোন করেছিলাম, তো এখন আপাতত 3টের মতো বাজতে যায়। তো এখন হচ্ছে কি বার হচ্ছি। তো চলো মোটো ব্লগ সেটাকে যেতে যেতে কথা হচ্ছে। তো গাইস, দেখতে পাচ্ছ এখানে জাহির ভাইকে ফোন করে ডেকে নিলাম। তো জাহির ভাই এসে গেছে। আর এখন হচ্ছে কি যাচ্ছি কোনো এক জায়গায়। তো আপনারা ভিডিওটা পুরো দেখো। আর গাইস, আজকে তো অনেক কথা বলার আছে। তো মোটামুটি আজকে জোরে আর যাচ্ছি না, আস্তে আস্তেই যাচ্ছি, জোরে যাওয়ার কোনো দরকার নেই। তো গাইস, কি হয়েছে, এক সপ্তাহের মতো ভিডিও ছাড়তে পারিনি। তো আমার হচ্ছে কি হেভি রকমের শরীর খারাপ ছিল, জ্বর সর্দি কাশি, মানে সব কিছু একসাথে হয়েছিলই বলতে পারো, ঠিক আছে। তো সেই জন্য হচ্ছে কি ভিডিও ছাড়তে পারিনি। তো আজকে মোটামুটি আল্লাহর মধ্যে ঠিক আছি, সেই জন্য আবার ভিডিও স্টার্ট করলাম আজকে থেকে। তো গাইস, এমনি মানে মোটামুটি কাশি টাশি হচ্ছে, কথা বলারও দম পাচ্ছি না গাইস, এরকম একটা সিচুয়েশন হয়ে আছে এখনো পর্যন্ত। তো গাইস, ওষুধ টষুধ কি সব কিছু খাচ্ছি। তো দেখা যাক কি হয়। আর গাইস, বুঝতেই তো পারছো, তোমাদেরকে পুরো টানা এক সপ্তাহ তোমাদেরকে মিস করেছি গাইস। তো ভিডিও বাগড়া পুরো অফ ছিল। আর অফ কেনই থাকবে না গাইস, আমি অলটোটাল উঠতে পারিনি বিছানা থেকে। তো আমি কি করে ভিডিও আপলোড দেব, আর ভিডিও বা কি করে করব? একটা ভিডিও জাস্ট 15ই আগস্টে যে ভিডিওটা করেছিলাম, তো 16ই আগস্ট ওইটা আপলোড দিয়ে দিয়েছিলাম, যাও কষ্ট করে। আর গাইস, দেখতে পাচ্ছ সেই লেভেলের হ্যান্ড গ্লাভস নতুন নিলাম। আর গাইস, ওই হচ্ছে গিয়ে পায়ের গার্ড, হাতের গার্ড সব কিছু অর্ডার দেওয়া হয়ে গেছে। কালকে হচ্ছে গিয়ে ওটা আসবে। আর হচ্ছে গিয়ে স্ট্যান্ডের জন্য নিয়েছি, যেহেতু স্ট্যান্ড বাগেরা করবো। তো এবার তো গাইস, ম্যাক্স হচ্ছে গিয়ে ফোন করেছিল। হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, চলো চলো। এখন যেহেতু দুপুরবেলা কেউ নেই, টানলেও কোনো অসুবিধা হবে না। দুপুরবেলাই বলতে পারো গাইস, 3টে মানে দুপুরবেলা, পুরো ফাঁকা রাস্তা, দেখেছো? 4টে 5টা থেকে এইসব রাস্তায় একটু মানে মোটামুটি সব ছেলেপুলেরা সব ঘোরাফেরা করে। তো গাইস, তোমাদের বলে বোঝাতে পারবো না, 7 দিন যে তোমাদের ছেড়ে মানে একেবারে ভালো লাগছিল না, ভিডিও আপলোড দিতে পারছি না। তো A few moments later. স্কুল ছুটি হয়েছে, আসতে হয় ভাই, বাচ্চারা আছে আসতে হয় ভাই। গাইস, রিঅ্যাকশন চেক করো। তো গাইস, ফাইনালি দেখতে পাচ্ছ এখানে RX 100 SP আর আমার বিস্ট NS 125। তো গাইস, কেমন লাগছে প্লিজ কমেন্ট সেকশনে একটু জানাবেন। তো এখানে হচ্ছে কি তেল বাগেরা নিচ্ছিলাম, তো হয়ে গেছে তেল বাগেরা নেওয়া। এবার হচ্ছে কি যাব ডায়মন্ডে। তো যেতে যেতে সব কথা হবে। হচ্ছে কি এটা মেরে দিই। তো দেখো গাইস, তো সেই লাগছে সেই লেভেলের। তো এখন হচ্ছে কি এখান থেকে যাব, আর যেতে যেতে কথা হবে, চলো। তো গাইস, চলো এখান থেকে হচ্ছে কি বার হয়ে যাচ্ছি আমরা, 1 2 3, চলো স্টার্ট দেওয়া যাক। আর A few moments later. চলো চলো, টানো। তো গাইস, গ্লাভস পরলে কিন্তু একটু ব্রেকটা মারতে তো অসুবিধা হচ্ছে, কেন দেখে জানো অনেকদিন ধরে ধরো গ্লাভস পরিনি। আগে আমার এই গ্লাভসই ছিল,
তো হচ্ছে কি সেই গ্লাভসটা কোথায় হারিয়ে গেছে, সেই জন্য এই কোম্পানির মাল আবার অর্ডার দিলাম। হচ্ছে ভাই আমার ক্যামেরাটা অফ ছিল। ও হো হো হো, ও ও ভাই, ও ও ম্যাক্স দেখো ভাই, ম্যাক্স দেখো। দাঁড়া ভাই, সবাই উইলি করছে, আমি এটা মিস যাবো কেন? আমারও সবাই উইলিতে যাও ভাই, দেখো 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 দেখো। তো ভাই সবাই উইলি দিলে দিলে যাচ্ছে, পুরো রাস্তা ক্রেজি রিয়াকশন পাওয়া যাচ্ছে গাইস এখান থেকে। তো গাইস আজকে পুরো নিজেকেই বলছি গাইস, ছাবড়ি হয়ে গেছি আজকে, ছাবড়িদের মতো সেজন্য চালাচ্ছি। গাইস ভালোভাবে উইল যাচ্ছে, ও এক নাম্বার গাইস। তো চলো চলো, তুমিও সামনে চলো, তোমার এটা তুললাম। তো গাইস সব উইলে তুলবে বলে সব প্ল্যান করছে। চলো, ও ও ও ভাই, ও ভাই, ও ভাই, ম্যাক্স দা আজকে পুরো পাগল হয়ে গেছে গাইস। তো এরকম কোনোদিন করে না গাইস, উইলি তোলে না। ও ও ভাই, ও ভাই, ফিরছে ফিরছে ভাই, ফিরছে। ও হো হো গাইস, দেখেছে এরা কেমন পাগলামো করছে। ও ভাই, ব্যাকফায়ার হচ্ছে যে। গাইস আই লাভ ডায়মন্ডের দিকে যাওয়া হচ্ছে। হচ্ছে সব তো জায়গা প্রায় এখানে ঘোরা আছে। চলো আই লাভ ডায়মন্ডের দিকে যদি রিয়াকশন যদি পাওয়া যায়। ভালোভাবে পুরোটা প্রেস করছে, তারপরে একটা নিচ্ছে। দেখো করো, তো ভাই পুলিশ বাগেরা আছে নাকি এখানে? কেউ নেই। তো গাইস অটোমেটিক হচ্ছে কি ভিডিও অফ হয়ে যাচ্ছে, আমি কেন বুঝতে পারছি না গাইস। তো সেখানে হচ্ছে কি রিয়াকশনটা শ্যুট করলাম, সেটা এসেছে কি আমি বুঝতে পারলাম না গাইস। হেভি একটা রিয়াকশন পেয়েছিলাম টোটো থেকে। তো গাইস এই মোবাইল ইউটিউব চ্যানেল, তো রাজীব থেকে দাদারা প্রশ্ন করছে। তো গাইস যে মেয়েটা আমার সঙ্গে দেখলে তো লাস্ট পার্টি, তো গাইস ওটা হচ্ছে কি একটা দিদি। তো উনি হচ্ছে কি ইউটিউব চ্যানেল আছে ওনার, তো উনি ইউটিউবে ভিডিও ছাড়ে, সেই জন্য আমাদেরকে কী বলে একটা ফানি মিমস নেওয়ার জন্য তো ভিডিওগুলো করছিল। তো আমিও করেছি, ম্যাক্সও করেছে। তো গাইস এই ছিল আজকের ভিডিও। প্লিজ ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তো চলো এমন কিছু একটা নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। টাটা বাই বাই, সবাই ভালো থেকো।